তারপর আমরা যদি লুকস নিয়ে কম্পারিজন করি তাহলে বলতে হবে FZ25 এই বাইকটার সাইড লুকসটা আমার কাছে অনেক ভালো লাগছে, বাট এটা ফ্রন্ট লুকসটা আমার কাছে ভালো লাগে নাই। সাইড লুকসটা যথেষ্ট অ্যাগ্রেসিভ হইলেও ফ্রন্ট লুকে কিন্তু প্রজেক্টর হেডল্যাম্প একই সাথে ডিআরএল ব্যবহার করা হয়েছে, বাট ফ্রন্ট লুকটা খুবই মানে কি বলবো সুন্দর হয় নাই আসলে, অ্যাগ্রেসিভ তো মোটেই না। আর আমরা যদি জিক্সারের লুকসের কথা বলি, জিক্সারের লুকস খুবই শার্প, খুবই অ্যাগ্রেসিভ। সমস্যা হচ্ছে আগের যে জিক্সারটা ছিল মানে 150 সিসির, ওইটার মতোই কিন্তু 250 সিসিটা, মানে কোনো ধরনের পরিবর্তন কিন্তু আমরা আসলে দেখতে পাই না। বাইকটা একটু বড় সড়ো, যেহেতু সিসি বেশি, ইঞ্জিনটা বড় হয়েছে, বোর স্ট্রোক বড় হয়েছে, বাইকটা সাইজ একটু বড় সড়ো হয়েছে, বাট লুকস কিন্তু কোনো ধরনের ডিফারেন্ট আমরা পাই নাই। অন্য ভিন্ন যে একটা লুকস আসবে হায়ার সিসি অনুযায়ী সেটা কিন্তু আমরা পাই নাই। তারপরেও কমেন্ট করে জানিয়ে দিন এই দুইটা বাইকের মধ্যে কোন বাইকটার লুকস আপনার কাছে বেশি পছন্দ।